এই গাইস, কি অবস্থা সবার? সো আসলে আমি অনেক সিক অ্যাজ ফাক অ্যান্ড বেরোনো লাগতেছে, কারণ বিড়ালের লিটার শেষ হয়ে গেছে। হাফ প্যান্ট পরে বেরিয়ে গেছি। সো আমি এক সপ্তাহ ধরে বাইক বের করি না। কথা বলতে পারতেছি না, আমি এরকম অসুস্থ বাবা। এক সপ্তাহ পরে বাইক বের করতেছি। আমি একটু শারীরিকভাবে উইক। লিটারটা আজকে না কিনলে নয়, যার কারণে বেরোনো। কথা বলতে পারতেছি না ঠিকভাবে। কথা বলতে গেলে গলার ভিতরে ব্যথা করতেছে, মানে যে কি বলে, যে কাশতে কাশতে গলার ভিতরটা চিড়ে গেছে, শুষ্ক কাশি। তো ভাবলাম বেরোচ্ছি, যখন বের হওয়া লাগবে। আমার কি ধুলায় যে বের হওয়াই লাগবে, যখন অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয় না, তাই ভাবলাম যে একটা ভিডিও দিয়েই দিই। ও সামনে কি আবার বৃষ্টি? এটা কি অবস্থা ভাই? যাই দেখি কতদূর বৃষ্টি না পাই। যাই হোক, কালকে আমি বাইকটা সার্ভিসিংয়ে দেবো। ভাবতেছি কালকে একটা স্ক্রিপ্ট ভিডিও বানাবো, যে বাইক সার্ভিসিংয়ের সময় কী কী জিনিস টেক কেয়ার করা উচিত বা মাথায় রাখা উচিত। রাস্তায় পোলাপান দৌড়াদৌড়ি করতেছে, তার মা বাইরে দাঁড়ায় দেখতেছে। মানে কি আর বলবো, নামাজের টাইম হয়েছে, বাসায় যে নামাজটা পড়ে নিতে হবে। আচ্ছা, গরম লাগতেছে কেন? সবই তো খোলা। আমার বাইকের অবস্থা করুন। জমথায় চেইন সেট আনছি, এখনও লাগানোই হয় নাই। লাগাবো কিভাবে? অসুস্থ ছিলাম, স্টিল আছি। কালকে তো আমি মাথা সোজা করে দাঁড়াইতেই পারতেছিলাম না। যেদিকে মানে যেদিকে তাকাইতেছি, ধরেন আমি ডাইনে তাকাইতেছি, আমার মনে হইতেছে মাথা ডাইনে নিয়ে যাইতেছে। আমি বামে তাকাচ্ছি, মনে হচ্ছে মাথা বামে ঘুরতেই আছে, এরকম। এই দিক থেকে যাওয়া যাবে না যাবে না? যাওয়া তো যাবেই। কি অবস্থা ভাই? চলেন স্পোর্টস বাইকে কীভাবে মালপাতি টানাটানি করবেন সেটাও দেখাই। অবশ্য যেটা প্লাস্টিকের না, আমার এটা অ্যালুমিনিয়ামের, বাট প্লাস্টিকেরটা আমি 5-7 কেজি পর্যন্ত টানছি, যদি একটু লম্বা হয় জিনিসটা। এটার ভিতরে ঢুকাই দিয়ে ফালাই দিবেন, তাহলে ডিরেক্টলি চাপ পরে অবশ্যই পরে, কিন্তু 5-7 কেজি পর্যন্ত এটা ইজিলি নিতে পারে প্লাস্টিকেরটা। আমার প্লাস্টিকেরটা ভাঙছিল হচ্ছে, আমার এক ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছিল, মানে আমার গাড়ি নিয়ে না, ওর গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করছিল। তো তখন আর কি একজন আমার পিছনে নেওয়া লাগছিল। এক ভাইরে একটু স্বাস্থ্যবান ছিল অ্যাকচুয়ালি, তো সে ভাই আর কি একটু হাইটেও শর্ট ছিল, শরীরের দিক দিয়ে একটু স্বাস্থ্যবান ছিল। দ্যাটস ওয়াই সে নামতে যে আর কি বুঝে নিত যেভাবে ফাটে, নামতে যে তার থাইতে লাগছিল, থাইতে চাপ লেগে ফেটে গেছিলো, তাই চেঞ্জ করে ফেলছিলাম।
বাট মালপাতি টানাটানি করতে যে ফাটে নাই। তবে আমি সবাই সাজেস্ট করবো একটা, যদি পারেন অ্যালুমিনিয়ামের একটা ব্যাক প্যানেল লাগাই নেবেন, বাট চেষ্টা করবেন একটু করার জন্য। কাস্টমাইজ রং ওরা যেটা করে দেয় বা স্টিকার করে দেয় সেটা আসলে ওইভাবে হাই কোয়ালিটি হয় না। আপনারা ওটাই একটা কাজ করবেন, যদি পারেন নিজেরা বা বাইরে থেকে আলাদা করে রং করে নিতে মিলায়, কারণ ওটার রংটা ওরা অ্যাকুরেটভাবে করে না, ওরা মেইনলি আর কি প্রোডাক্টটা জাস্ট বাইরে বিক্রি হয় এই জন্য আর কি কোনো মতো রংটা করে দেয়, মানে হালকার উপর ঝাপসা করে রংটা করে দেয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমি কি বলছি না কি করছি জানি না, এডিটিংয়ের সময় দেখা যাবে, কজ আমি আসলেই কাশতেছি স্টিল কথা বলতে গেলে। দেখা হবে যদি কালকে ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি, পরবর্তী ভিডিওতে দেখা যাবে। যদি ইনশাল্লাহ কালকে সুস্থ থাকি, কালকে সার্ভিসিংয়ে দেওয়ার সময় ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ। কারেন্ট আসছে আলহামদুলিল্লাহ। যাক, সো আল্লাহ হাফেজ, টাটা।